হ্যালো বন্ধুরা, ফার্মি মুরগি কম সময়ে এত বড় হয় কিভাবে? ফার্মি মুরগি হচ্ছে এমন একটি জাত যেটা দ্রুত বর্ধনশীল। এই মুরগিগুলোকে আপনি খুদ ধান চাল দিয়েও পালতে পারবেন, কিন্তু এদেরকে ফিড দিয়ে পাললে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়। আমাদের এই ফার্মি মুরগিগুলার বয়স মাত্র 1 মাস হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ফার্মি মুরগিগুলা অনেক দ্রুত বৃদ্ধি পেয়েছে। আর আমাদের খামারে 500 মুরগি রয়েছে। আমরা 3 বেলায় ফিড দিয়ে থাকি। এখন পর্যন্ত আমরা স্টেটার ফিড দিচ্ছি, তা না 1.5 মাস পর্যন্ত স্টেটার ফিডে চলবে। এরপর দিব গোয়ার, আর তারপর হবে লেয়ার 1 ফিড।